গুড মর্নিং। বাপরে, এত জোর আওয়াজ! কোথাও মনে হয় বজ্রপাত হলো। আচ্ছা, আজকের এই ভিডিওতে আমরা জানবো বজ্রপাত কি, কেন হয় এবং এর থেকে বাঁচার কি উপায় আছে। তাহলে শুরু করি। বজ্রপাত হয় মূলত কিউমুলোনিম্বাস মেঘ থেকে। এই কিউমুলোনিম্বাস মেঘ কিভাবে তৈরি হয়? ভূপৃষ্ঠের বিভিন্ন জলাশয় থেকে জল বাষ্পীয় আকারে ওপরে উঠতে থাকে। ভূপৃষ্ঠ থেকে 15 কিলোমিটার অবধি ওপরে পৌঁছে যায়। এবার এই ওপরে পৌঁছে যাওয়ার পর ওই বাষ্পীয় কণাগুলি আস্তে আস্তে জলকণা এবং পরে বরফে পরিণত হয়। সেই বরফ ধূলিকণার সঙ্গে মিশে তৈরি হয় মেঘ। এবার মেঘ আস্তে আস্তে নিচে নামতে থাকে এবং ভূপৃষ্ঠ থেকে মাত্র 1 থেকে 2 কিলোমিটারের মধ্যে চলে আসে। এখন এই বাষ্পীয় যে জলকণাগুলি সেগুলিও ওপরে উঠতে থাকে 15 কিলোমিটার অবধি। তাহলে মেঘের সঙ্গে একটা ঘর্ষণ তৈরি হয়। যেহেতু দ্রুত বাষ্পীয় কণাগুলি ওপরে উঠতে থাকে, মেঘ নিচে আছে, ফলে মেঘের মধ্যে জলকণাগুলি ঘর্ষণ তৈরি করতে করতে ওপরে ওঠে। ওপরে উঠতে থাকা যে বাষ্পীয় কণাগুলি রয়েছে সেগুলি ইলেকট্রনগুলি নিচের এই মেঘের মধ্যে ছেড়ে চলে যায়। আস্তে আস্তে এই নিচের মেঘের মধ্যে ইলেকট্রনের সংখ্যা বাড়তে থাকে, যেটাকে বলা হয় স্ট্যাটিক কারেন্ট বা স্থির তড়িৎ। যেখানে কি হচ্ছে, ইলেকট্রন বাড়তে থাকে। ইলেকট্রন বেড়ে যাওয়া মানে নেগেটিভিটি এনভায়রনমেন্ট বাড়ছে, মানে ঋণাত্মক আধান যুক্ত হচ্ছে। এবং আমাদের ভূপৃষ্ঠ সবসময় জিরো ধরি, ভূপৃষ্ঠের আধান সবসময় শূন্য। তাহলে এখানে ঋণাত্মক আর ভূপৃষ্ঠ শূন্য মানে ভূপৃষ্ঠ এবং মেঘের মধ্যে একটা বিভব পার্থক্য তৈরি হয়। এই বিভব পার্থক্য বাড়তে থাকে যেহেতু জলকণাগুলি ওপরে ওঠার সময় ইলেকট্রনগুলি ছেড়ে যায়। মেঘের মধ্যে থাকা এই স্থির তড়িৎ ডিসচার্জ হওয়ার জন্য কোনো রাস্তা খোঁজে। তুলনামূলকভাবে কাছাকাছি থাকা মানে 1 থেকে 2 কিলোমিটারের মধ্যে থাকা ভূপৃষ্ঠে পৌঁছাতে চাইবে। এখন ভূপৃষ্ঠে কোথায় পৌঁছাবে? ভূপৃষ্ঠের সব থেকে উঁচু জায়গা, যেমন বড় গাছ হতে পারে, বড় বাড়ি হতে পারে, টেলিফোন টাওয়ার হতে পারে, ইলেকট্রিক টাওয়ার হতে পারে, অথবা ভূপৃষ্ঠের কোনো উঁচু জায়গা হতে পারে যেগুলি মেঘের সবচেয়ে কাছে থাকবে। ভূপৃষ্ঠের মধ্যে সব থেকে কাছাকাছি যে জায়গাটা পাবে তার মধ্যে একটা চ্যানেল তৈরি করবে, যে চ্যানেলটা বায়ুমণ্ডলের মাধ্যমেই তৈরি হবে। ওই চ্যানেলটার মাধ্যমে ইলেকট্রনগুলো পাস হতে থাকবে, সেই জায়গাতে ইলেকট্রিক্যাল ডিসচার্জ হবে। এবং ওই চ্যানেলের মধ্যে কমপক্ষে 30,000 অ্যাম্পিয়ার বা 15 কুলম্ব ইলেকট্রিক চার্জ অথবা 1 গিগাজুল এনার্জি ওই চ্যানেলের মধ্যে দিয়ে পাস হতে থাকবে। এই এনার্জি ওই চ্যানেলটার মধ্যে 30,000 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা তৈরি করে, যা সূর্যের তাপের চেয়ে 5 গুণ বেশি। ভাবা যায়, কোনো গাছের ওপর যদি বজ্রপাত হয় তাহলে সেই গাছটাতেই সঙ্গে সঙ্গে আগুন ধরে যায়। তাহলে বোঝা গেল যে বজ্রপাত কিভাবে হয়। বজ্রপাত আবার 2 রকমের হয়, একটা হচ্ছে ধনাত্মক আর একটা হচ্ছে ঋণাত্মক, মানে পজিটিভ একটা নেগেটিভ। মেঘের মধ্যে যদি ঋণাত্মক আধান বেশি হয় মানে ইলেকট্রন বেশি হয়, তাহলে ইলেকট্রনগুলো পৃথিবী পৃষ্ঠের দিকে যেতে থাকবে, সেটাকে আমরা বলছি ঋণাত্মক। এর ঠিক উল্টোটা হয় যদি জলকণাগুলো ইলেকট্রন মেঘ থেকে নিয়ে ওপরে চলে যায়, সেই ক্ষেত্রে এটা হয় পজিটিভ আধানযুক্ত, মানে ইলেকট্রন কম আছে, সেক্ষেত্রে পৃথিবী পৃষ্ঠ থেকে ইলেকট্রন ওপরে উঠতে থাকে, সেটাকে আমরা বলছি ধনাত্মক বজ্রপাত। এখানে বলে রাখা ভালো যে ঋণাত্মক বজ্রপাতের থেকে ধনাত্মক বজ্রপাত অনেক গুণ ক্ষমতাশালী এবং অনেক বেশি বিপজ্জনক। ঋণাত্মক আধানযুক্ত মেঘ থেকে বজ্রপাতের সময় মাত্র 30,000 অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হয়, সেই জায়গায় ধনাত্মক বা পজিটিভ বজ্রপাতের সময় প্রায় 4 লাখ অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হয়। তাহলে তফাৎটা কোথায় বোঝা গেল নিশ্চয়। ধনাত্মক বজ্রপাত যদি কোথাও হয় সেটা অনেক বিপজ্জনক হয়। বজ্রপাত আবার একটা মেঘের মধ্যেই হতে পারে, 2টো মেঘ বা ততোধিক মেঘের মধ্যে হতে পারে, এবং মেঘের থেকে নিচের গ্রাউন্ডে হতে পারে। মানে এটা হচ্ছে ইন্টার ক্লাউড হতে পারে, ক্লাউড টু ক্লাউড হতে পারে, আর ক্লাউড টু গ্রাউন্ড হতে পারে। আসার কথা হলো টোটাল যে বজ্রপাত হয় তার মাত্র 10% ক্লাউড টু গ্রাউন্ড হয়। যতগুলি ক্লাউড টু গ্রাউন্ড বজ্রপাত হয় তার মধ্যে মাত্র 5% পজিটিভ বজ্রপাত হয় বা ধনাত্মক বজ্রপাত হয়, যা অনেক বেশি ডিস্ট্রাকটিভ বা ধ্বংসাত্মক। মেঘ থেকে বাতাসের মধ্যে দিয়ে ইলেকট্রন ফ্লো হওয়ার যে চ্যানেলটা তৈরি হলো, সেই চ্যানেলটির টেম্পারেচার তাপমাত্রা কমপক্ষে 30,000 ডিগ্রি সেলসিয়াস হয়ে যায়। সেখানে উৎপন্ন আলোকেই আমরা বলছি বিদ্যুতের চমকানি। এবার শব্দ কিভাবে তৈরি হয়? ওই চ্যানেলটির টেম্পারেচার কয়েক মুহূর্তের মধ্যে 30,000 ডিগ্রি সেলসিয়াস হয়ে যাওয়ার কারণে চ্যানেলটির আশেপাশের বাতাসকে হঠাৎ করে
অত্যধিক গরম করে তোলে এবং গরম হয়ে যাওয়ার ফলে প্রসারিত হতে থাকে এবং হঠাৎ করে প্রসারিত হওয়ার ফলে আশেপাশে ঠান্ডা বাতাসকে খুব জোর ধাক্কা দেয় এবং এই ধাক্কা দেওয়ার ফলে বাতাসের মধ্যে একটা জোরালো তরঙ্গ বা ওয়েভ তৈরি হয়। এই যে হঠাৎ করে ওয়েভ তৈরি হচ্ছে, যার ফলে হঠাৎ করে একটা ক্র্যাক সাউন্ড তৈরি হয়, এই ক্র্যাকিং সাউন্ডটাই হলো বজ্রপাতের শব্দ, যেটা এইভাবে তৈরি হয়। বজ্রপাত কিভাবে হয় সেটা তো জানলাম, এবার জেনে নিই যে বজ্রপাত থেকে বাঁচার কি রাস্তা আছে। প্রথমেই বলে রাখি, যেখানে বজ্রপাত হচ্ছে সেখানে কিন্তু বাইরের কোনো খোলা জায়গা একেবারেই সেফ নয়। দ্বিতীয়ত, কোনো পাকা বাড়ির মধ্যে আশ্রয় নিতে হবে এবং বজ্রপাতের সময় কখনোই জানালার ধার বা দেওয়ালের ধার, এমনকি দেওয়ালের মধ্যেও টাচ করে থাকা যাবে না, কারণ দেওয়ালের মধ্যে দিয়ে যদি ইলেকট্রন ফ্লো হয় তাহলে সেটা শরীরের মধ্যে দিয়েও পাস হয়ে যেতে পারে এবং অবশ্যই সেটা বিপজ্জনক হতে পারে। যদি কোনো কারণে বাধ্য হয়ে বাইরে থাকতেই হয়, কোনো গাড়ির মধ্যে থাকলে গাড়ির অবশ্যই জানালার কাঁচগুলি তুলে দিতে হবে এবং গাড়ির মধ্যে থাকা কোনো ধাতব বস্তুকে স্পর্শ করা যাবে না। আগেই বলেছি, মেঘ আর ভূপৃষ্ঠের মধ্যে যে চ্যানেল তৈরি হয় সব থেকে উঁচু জায়গার মধ্যে দিয়ে তৈরি হয়। সেই কারণে কোনো বড় গাছের নিচে, ইলেকট্রিক টাওয়ারের নিচে, কোনো টেলিফোন টাওয়ারের নিচে, এই ধরনের কোনো উঁচু জিনিসের নিচে দাঁড়াবেন না। ভূপৃষ্ঠের মধ্যে যেখানে দাঁড়িয়ে আছেন সেখানে আশেপাশে দেখে নেবেন সেই জায়গাটি যেন সব থেকে উঁচু না হয়। কোনো ধাতব বস্তুর কাছাকাছি দাঁড়াবেন না। বজ্রপাতের সময় কখনোই মাটিতে শুয়ে পড়বেন না বা এইভাবে হাঁটবেন না। কারণ হচ্ছে, যদি কোথাও বজ্রপাত হয়, ভূপৃষ্ঠ বা আমাদের মাটি কিন্তু ইলেকট্রিক কারেন্টের জন্যে সুপরিবাহী নয় বা গুড কন্ডাক্টর নয়। ফলে কি হয়, যে জায়গায় বজ্রপাত হয় সেই জায়গায় হঠাৎ করে ইলেকট্রনের সংখ্যা অনেক গুণ বেড়ে যায় এবং এর ফলে কি হয়, ইলেকট্রনগুলি আস্তে আস্তে আশেপাশে ছড়াতে থাকে। এই যে ইলেকট্রনগুলি ছড়াতে থাকে, তার মানে যে পয়েন্টে বজ্রপাত হলো সেই পয়েন্টের দিকে গেলে পোটেনশিয়াল ডিফারেন্স বেশি হবে। তার মানে এখানে যদি বজ্রপাত হয় তাহলে এখানে আর এখানে দুটো জায়গার মধ্যে অনেক বিভব পার্থক্য বা পোটেনশিয়াল ডিফারেন্স তৈরি হবে। কেউ যদি এইভাবে হেঁটে যায় তাহলে দু পায়ের মধ্যেকার জায়গার মধ্যে পোটেনশিয়াল ডিফারেন্স আছে, এক পা দিয়ে শুরু করে আরেক পা দিয়ে বেরিয়ে যেতে থাকবে, তার মানে ইলেকট্রিক শক লাগবে। এটাও কিন্তু খুবই মারাত্মক। শুয়ে পড়লে মাথা এবং পায়ের মধ্যে একটা পোটেনশিয়াল ডিফারেন্স তৈরি হবে এবং সেক্ষেত্রেও ইলেকট্রিক শকের কারণে বিপজ্জনক পরিস্থিতি তৈরি হতে পারে। এই কারণে কোনো এক জায়গায় জোড়া পায়ে বসে থাকতে হবে, অথবা যদি সেখান থেকে যেতেই হয় তাহলে অবশ্যই সেখান থেকে লাফিয়ে লাফিয়ে যেতে হবে, যাতে কোনোভাবে দুটো পা একসঙ্গে মাটিতে স্পর্শ না করতে পারে। এখন দেখব বজ্রপাত থেকে বাড়ি বা ঘরকে সুরক্ষিত করব কেমন করে। এটা যদি ঘর হয় তাহলে এর সর্বোচ্চ পয়েন্ট কোনটা? এটা, যার মাধ্যমে ইলেকট্রনগুলি মাটি থেকে ওপরে যেতে পারে অথবা ওপর থেকে নিচে নামতে পারে। তাহলে এখানে যদি কোনো কারণে বজ্রপাত হয়, এই বাড়ির কংক্রিটের মধ্যে দিয়ে পাস হবে। এই অত্যধিক ইলেকট্রন ফ্লো হওয়ার কারণে এই দেওয়ালের মধ্যে প্রচুর তাপ তৈরি হবে, যে তাপের ফলে ঘরটির দেওয়াল ফেটে যাওয়া থেকে শুরু করে আরও বড়সড় ক্ষতি হতে পারে। বজ্রপাতের হাত থেকে বাড়িটিকে সুরক্ষা দেওয়ার জন্য একটা মোটা তামার তার বা প্লেটকে এই বাড়িটির সর্বোচ্চ অংশের থেকে বেশি উচ্চতায় রাখতে হবে। অপর একটি প্রান্ত মাটির অনেক গভীর অবধি পৌঁছে দিতে হবে। ফলে কি হবে, যদি কোনো কারণে বজ্রপাত হয় তাহলে সেই বজ্রপাতের ইলেকট্রনগুলি এই তামার রডের মধ্য দিয়ে সরাসরি ভূপৃষ্ঠে চলে যাবে, ফলে এই বাড়িটি সুরক্ষিত থাকবে। তাহলে আজকের এই ভিডিওতে আমরা বজ্রপাত সম্বন্ধে জানলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিজের জন্য সাবস্ক্রাইব করুন এবং নিজেদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ।